আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ট্রাস্ট আর্কিটেক্ট ডিজাইন আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আজকে যে প্রজেক্টটি শেয়ার করব সেটা হচ্ছে কেরানীগঞ্জে অবস্থিত আমাদের একটি ডুপ্লেক্স প্রজেক্ট ৫,০০০ স্কোয়ার ফিট। এই প্রজেক্টের আমাদের ফার্নিচার সহ আমরা কাজ করেছি। আপনাদের পার্ট বাই পার্ট আমি ভিউগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ডাইনিং স্পেস অ্যান্ড ড্রয়িং রুম স্পেস। এখানে একটা সিলিং ডিজাইন করা হয়েছে সিএনসি অ্যান্ড কালারফুল লাইটিং ইউজ করে। এটা হচ্ছে ফ্যামিলি লিভিং স্পেস। এটা হচ্ছে স্টার ডাউন, স্টার আপার সাইড সিলিং ডিজাইন এবং শ্যান্ডিলার জন্য স্পেস রাখা হয়েছে। এখানে আরেকটি এক্সিট দেখা যাচ্ছে, এন্ট্রি, মাস্টার বেডরুম এন্ট্রি, এবং এটা হচ্ছে ফ্যামিলি লিভিং সিটিং অ্যারেঞ্জমেন্ট। সেখানে আমাদের একটি ওয়ালপেপার এবং হচ্ছে সিলিং ডিজাইন করা হয়েছে। আমরা এই প্রজেক্টটি দীর্ঘ ৩ মাস যাবৎ কাজ করে, এটা সদ্য হ্যান্ডওভার প্রজেক্ট আমাদের। এখানে আমাদের স্টেয়ার থেকে শুরু করে আমরা সব ধরনের ম্যাটেরিয়ালস আমরাই প্রোভাইড করেছি এবং কাস্টমার ডিজাইন দিয়েছে, সেই ডিজাইন অনুযায়ী আমরা কাজ করে দিয়েছি। আমরা প্রত্যেকটা প্রজেক্ট কাস্টমাইজ কাজ করি, বেডরুম, ড্রয়িং, ডাইনিং, এভরিথিং। এবং প্রত্যেকটা স্পেসকে ইউটিলাইজ করার জন্য ম্যাটেরিয়ালস এবং রুমে যে থাকবে তাকে প্রায়োরিটি দিয়ে তার সাথে যে কালার ম্যাচ করে সেই অনুযায়ী আমরা ডিজাইনগুলো করে থাকি। এখানে একটা শু র্যাক এবং বেবেল মিরর দিয়ে ডিজাইন করা হয়েছে। এটা একটা বেডরুমটি আমরা সাধারণত ক্যাবিনেটগুলো আমরা স্পিল ইউজ করেছি, আর সিলিং ডিজাইনগুলো সাধারণত যে ম্যাট্রেসগুলো ইউজ হয় হোয়াইট প্লেন বোর্ড এবং গর্জন কাঠ এবং এমডিএফ দিয়ে সিএনসি ডিজাইনগুলো করা হয়েছে। এখানে আমরা এখানে 5টি বেডরুম, একটি ফ্যামিলি লিভিং স্পেস, একটি ড্রয়িং রুম, একটা হচ্ছে ডাইনিং স্পেস এবং একটি কিচেন ফুল ডেকোরেশন আমরাই করেছি। এটা একটি মাস্টার বেডরুম, এখন যে ভিউটা দেখতে পাচ্ছেন, এবং বেডরুমের অপোজিটে একটি ডেকোরেটিভ ওয়াল করা হয়েছে ডিপ লাইট এবং প্যানেলিং করে হোয়াইট। এখন যে ভিউটা দেখছেন এটা হচ্ছে স্টেয়ার আপার ডিজাইন, স্টেয়ার উপরে থাকবে। এটা হচ্ছে একটা কিচেনেও আমরা ডার্ক কালার এসপিড ইউজ করছি, যেহেতু ময়েশ্চার কন্টেন্ট হয় সেজন্য ইজিলি ক্লিন করা যায় এবং দেখতে খারাপ না লাগে দীর্ঘদিন ইউজ করার পরেও। আপনারা এই ধরনের কাজ করতে চাইলে আমাদের এখানে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আমরা ঢাকার বাইরে সব জায়গায় এই ধরনের প্রজেক্টগুলো করে থাকি। আমরা দীর্ঘ 11 বছর যাবৎ কাজ করতেছি মার্কেটে। আমাদের প্রায় 300-এর অধিক ফ্ল্যাট এবং অফিসের কাজ হ্যান্ডওভার করা হয়েছে পর্যন্ত। এবং আমাদের অভিজ্ঞ এবং দক্ষ টিম আছে, আর্কিটেক্ট টিম এবং ইঞ্জিনিয়ারিং টিম। আপনারা যে কোনো সার্ভিস নেওয়ার জন্য আমাদেরকে কল করতে পারেন। আমাদের কনসালটেন্সি সার্ভিসের জন্য আলাদা কোনো চার্জ দিতে হয় না। আপনারা চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আমাদের অফিস হচ্ছে হাতিরপুল, নাহার, প্লাজা, বাংলা মোটর, ঢাকা। অথবা আপনারা আমাদেরকে কল করেও ডাকতে পারেন।